চরণ ধরে বলি আমি, কেঁদো না গো মা জননী, অমন করে পিছু হইতে দেখো না মা। মা ও মা, বিদায় গো, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, মা আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, মা আবারও যেন ফিরে আসি। তার কাছে সে মালামুকুটি পরিধান করতে, না জানি আজকে তিনি লখাই আমার কাছে বিদায় নিতে আসবে। লখাই যদি আজকে তিনি বিদায় নিতে আসে, কি করে লখাইকে আমি বিদায় দেব? তার কেন যে আমার এক এক করে ছয়টি পুত্র কথা মনে পড়ে যা। 6 পুত্র যেদিন আমার সেই চম্পলা রাজপ্রাসাদে ছিল, তেমনি ভাবে আমার কাছে মা মা বলে বিদায় নিতে এসেছিল। তাদেরকে আমি বিদায় দিয়ে সারা জীবনের মতো আমি মা ডাক থেকে বঞ্চিত হয়ে গিয়েছিলাম। আজকে দিনে লখাই যদি আমার কাছে বিদায় নিতে আসে, আমি কি করে লখাইকে বিদায় দেব? মা, লখাই, ও মা, লখাই রে, আজকে দিনে তুই আমার কাছে এসেছিস লখাই? এসেছি মা। আমি এতক্ষণই তোর কথাই ভাবছিলাম লখাই, এতক্ষণই বসে বসে তোর কথাই আমি ভাবছিলাম যে না জানি লখাই আমার কাছে বিদায় নিতে আসবে। লখাই রে, তবে কেন এসেছিস আমার কাছে লখাই? আমি কেন এসেছি জানো মা? বলতো লখাই। আমি এসেছি তোমার কাছে, তোমার কাছে বিদায় নিতে। লখাই, এই বিদেহের কথা বলিস না লখাই। এই বিদেহের কথা বললে যেন আমার এক এক করে বাক্য পাঁজরগুলো ভেঙে ভেঙে যেন টুকরো টুকরো হয়ে যায়। আজ তোর মতো ওই বড় বেশ সাজিয়ে এক এক করে তোর 6টি দাদা আমার কাছে বিদায় নিতে এসেছিল। তাদেরকে আমি আস্বাদনে বিদায় দিয়েছিলাম। তোর আবার আমার কাছে ফিরে আসিস বাবারে। তারা সারা জীবনের মতো আমার কাছে আরে ফিরে আসেনি। মা, আমাদের জীবন থেকে যেগুলো দিন গত হয়ে গেছে, তুমি সেই দিনের স্মৃতিগুলো আজকের দিনও বুকের মধ্যে আগলে ধরে আছো। লখাই রে, আমি যে পিতাকে বলে এসেছি 101টি বরযাত্রী নিয়ে পিতা পথমার্গে অপেক্ষা করছে, শুধুমাত্র তোমার কাছ থেকে বিদায় নিতে গেলেই আমি পিতার সঙ্গে ওই উজানি নগরে যাব। হাসি মুখে একটিবার আমাকে বিদায় দাও না, আমাকে বিদায় দাও। আজকের দিনে কেমন করে তোকে আমি হাসি মুখে বিদায় দেব? হইয়ারে যেও না, যেও না রে লখাই। মা, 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 ওই না বিবাহ করিতে রে লখাই। যেও না বিবাহ করিতে। মা,
কি বলছো তুমি? আমি ওই উচানি নগরে যাব না। না লক্ষা, কেন মা? আজকে দিনে এই উজানি নগরে যাস না লক্ষাই। আমি কেন যাব না? বলো। আরে হায় রে দারুণ বিধি, কি আছে কপালে রে, আরে যেও না। আরে হায় রে দারুণ বিধি, কি আছে কপালে রে, আরে মা, ও মা, কেঁদো না গো। আরি একে একে স্বয়ংভূত ই ভাষাইলাম সাগরে রে, আরে মা, আজ আমি এক এক করে ছয় ছয় রত্ন ভাসিয়ে দিয়েছিলাম। ওরে তোরে ওরে লাগা সব গিয়েছি ভুলে রে, আরে মা। লাখা, এক এক করে ছয় ছয়টি পুত্র আমি হারিয়ে ফেলছি। তোকে পেয়ে আমি সবই কথাই ভুলে গিয়েছি। তোকে বিদায় দিতে আমায় কেন ভয় লাগছে জানিস লাখা? কেন মা? আরি তোর পিতা ইয়োরে লখা না বোঝে সারে, মা, এ কি বলছো তুমি? ইয়োরে তোর পিতা সদাগর না বোঝে সারে। জানিস লেখা, তোর পিতার এই মনসার সঙ্গে বাদ বিসম্বাদ রয়েছে। না জানি আজকে দিনে তোকে বিদায় দিয়ে আমি হারিয়ে ফেলবো লেখা। তুই অমন করে আমার কাছে আর বিদায়ের কথা বলিস না লেখা। জানো মা, পিতাকে বলে এসেছিলাম, পিতা আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি শুধুমাত্র মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসি। মায়ের চরণ আশীর্বাদ মাথায় নিতে গেলে নাকি কোনো বিঘ্ন ঘটে না। হ্যাঁ লেখা, এসেছিলাম তোমার কাছে বিদায় নিয়ে যাব বলে, কিন্তু হলো না মা, হলো না। আজকে হচ্ছে আমার শুভ দিন। লেখা, এই শুভ দিনে তোমাকে আমি একটি প্রশ্ন করব মা। এমন কি কথা বলবি বল লেখা। বলো তো, আমি দেখেছি বা শুনেছি বিয়ের দিনে সবাই আনন্দ করে, আজকে হচ্ছে আমার বিয়ে, এই চম্পকনগরে কেউ যেন আনন্দ করছে না। চম্পকনগরের প্রজা বিন্দুগণ যতগুলো রয়েছে তারা যেন নীরব নিঃশব্দ হয়ে বসে বসে রয়েছে। রাজপ্রাসাদে রয়েছে আমার এক এক করে ছয়টি বৌদি,
বৌদিদের কাছে আমি গিয়েছিলাম গো, লক্ষণ, গিয়ে বললাম বৌদি তোমরা আমার বিয়েতে আনন্দ করছো না কেন? তোমরা আনন্দ করো, আমাকে সাজিয়ে দাও, আমি যে বিবাহ করতে যাব। তারাও যেন চাতক পক্ষীর নেই আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে, আর অঝোর নয়নী তারাও যেন চোখের জল ফেলছে। আমি ভাবলাম বৌদিরা হয়তো, বৌদিদের দাদাদের কথা মনে পড়েছে, সেই জন্য বৌদিরা কাঁদছে। কিন্তু গর্ভধারিণী জননী, একটিবার মায়ের কাছে আমি ছুটে যাই, ছুটে এলাম তোমার কাছে আমি বিদায় নিয়ে যাব বলে। হ্যাঁ লক্ষণ, হতভাগ্য জননী যেন আমার বিহনে ঘরের কোনায় বসে যেন ডুকুরে ডুকুরে কাঁদছে। কেন মা, লক্ষণ রে, তোমরা সবাই কেন কাঁদছো, কেন আনন্দ করছো না? তবে কি তোমরা আমার বিয়েতে খুশি নও? লক্ষণ, আমাদের জীবন থেকে যেগুলো দিন গত হয়ে গেছে, যেই ছয়টি দাদা আমাদেরকে ছেড়ে, তোমাকে ছেড়ে, পিতাকে ছেড়ে চলে গেছে, সেই দাদাদের কথা মনে করে তুমি আজকের দিনে কাঁদছো। লক্ষণ, তুমি তো একদিন বলেছিলে আমাকে, লখাই রে, কোনো শুভযাত্রার পথে যাওয়ার সময় যদি মায়ের চোখে জল দেখে সেই যাত্রায় তুই যাস, সেই যাত্রা তোর কোনোদিন সম্পূর্ণ হবে না, সেই যাত্রায় তোর বিঘ্ন ঘটবে। তাই আজকের দিনে তোমার চোখে জল দেখবার পর আমার মন কি বলে জানো মা? কি বলে লক্ষণ, কি বলে তোমার মা? একটি বাড়িতে এই গর্ভধারিণী মায়ের কাছে বললো লক্ষণ, ও মা তুমি আর কেঁদো না, লক্ষণ, ও শোনো মা গো, ও বলি মা, ওই না বিবাহ করিতে মা গো আমি যাব না বলি মা, আমি বিবাহ করতে যাব না মা। ও শোনো মা গো মা, তুমি আর কেঁদো না, ওই না বিবাহ করিতে মা গো আমি যাব না, আমি যাব না মা, লক্ষণ, আমি যাব না। ও মাতা গো, শুভ দিনে কাঁদলে মা গো, অমঙ্গল আসিবে, তোমার চোখের জলে বিদায় দিলে নাই আসিব ফিরে। এই কথা বলিস না লক্ষণ। ও মাতা গো, ও
আমার কি আছে কপালে অমন করে কেতো না মা বলি যে তোমারে আমি থাকবো না লক্ষাই, আমি থাকবো না। মা গো মা বলি মা ওই না খুলে ফেলবো মাথার মুকুট ওই না ছিঁড়ে ফেলবো মালা এই কি করছিস লক্ষাই? ওই নাই অমন করে কেঁদো না মা আমি যাবো না ও মা তুমি আর কেঁদো না ওই না বিবাহ করিতে মাগো আমি যাব না দেখো মা দেখো যেই মালা মুকুট আমাকে পরিয়ে দিয়েছিল পিতা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল হ্যাঁ লক্ষাই, সেই মালা মুকুট আমি খুলে ফেলে দিয়েছি লক্ষাই রে, তুমি পারবে না হতভাগী যেই সন্তানকে তুমি প্রত্যেক দিন তোমার শাড়ির অঞ্চল দিয়ে লুকিয়ে লুকিয়ে ওই বাটি ভরা দুধ পান করিয়ে দাও আজকের দিনে তোমার ওই শাড়ির অঞ্চলে আমাকে লুকিয়ে রাখতে পারবে না তোমার কাছ থেকে যেন পিতা আমাকে ওই উজানি নগরে না নিয়ে যেতে পারে পারবো লক্ষাই, পারবো। সে মায়ের সে বক্ষ দমন করে এত বড় হয়েছিস লক্ষা, আজকের দিনে আমার এই ছোট্ট শাড়ির অঞ্চল দিয়ে তোকে আমার এই বুকের মাঝে জড়িয়ে ধরে রাখবো লক্ষা। মা আজকের দিনে তোকে আমি বিদায় দিতে পারবো না। আয় লক্ষা, তাই চলো মা তাই চলো আয় তাই চলো লখাইকে পাঠিয়েছি তার গর্ভধারী জননীর কাছ থেকে বিদায় নিতে, কিন্তু এদিকে এত বিলম্ব হচ্ছে কেন? বড় বড় যাত্রী সবাইকে সুসজ্জিত করে ফেলেছি, আমি নিজে গিয়ে দেখি। লখাই লখাই এ কি করেছ তুমি? তোমাকে বলেছিলাম তোমার গর্ভধারী জননীর কাছ থেকে বিদায় নিতে, এসে কি দেখছি আমি? এসেছিলাম তো মায়ের কাছে বিদায় নিয়ে আপনার কাছে যাব বলেই এসেছিলাম, কিন্তু এসে কি দেখলাম জানেন পিতা? এ যে মা আমাকে ছাড়া এক মুহূর্ত চোখের আড়াল হয়ে গেলে লখাই লখাই বলে পাগলিনী হয়ে যায়, সেই মা যেন আজকে আমার বিয়ে এই বিয়ের দিনে ঘরের কোণায় বসে ডুকরে ডুকরে কাঁদছে। তাই মাকে কাঁদিয়ে আপনার কাছে আমি বিদায় যেতে পারিনি। যার জন্য মায়ের মায়া কান্নার জালে তুমি জড়িয়ে গেছো, সত্যই পিতা, ভুল করেছো লখাই, বড় ভুল করে ফেলেছো তুমি। সারকা, তুমি না লক্ষেন্দরের মা? মা হয়ে সন্তানের অমঙ্গল কামনা করছো? না গো, আমার এই সন্তানের আমি কোনোদিন সে অমঙ্গল কামনা করতে চাই না। কেন তুমি লক্ষেন্দরের শুভ দিনে মুকুট মালা খুলে ফেলেছো? ওগো, আজকে দিনে লক্ষাই আমার কাছে হাস্যবোধনে বিদায় দিতে এসেছিল। আমি ঘরে বসে লক্ষাইয়ের কথাই মনে মনে ভাবছিলাম, সে না জানি আজকের দিনে লক্ষাই আমার কাছে বিদায় নিতে আসবে। লক্ষাই যখন বিদায়ের কথা বলে তখন যেন আমার মনে মনে যায় এক এক করে ছয় ছয় পুত্রের কথা। সারকা, যার জন্য আমার লক্ষাইকে আমি আজকের দিনে বিদায় দিতে পারিনি গো। ফেলে আসা দিনগুলোর কথা ভেবে এই শুভযাত্রার দিনে কোনো লাভ নেই।
তুমি একবার ভেবে দেখেছো সনকা, লক্ষিন্দরকে নিয়ে আমি যদি লগ্নের মধ্যে যদি উজানিনগরে না পৌঁছাতে পারি, একবার যদি যে বেহুলা বলে লক্ষিন্দর পথবানে যাদক বক্ষে নিচে আছে, একবার যদি বেহুলা বলে লগ্ন ভ্রষ্ট হয়, এই কঠিন পৃথিবীর মানুষ কোনোদিনও তাকে আর সম্মান দেবে না। এই মুহূর্তে লক্ষিন্দর, তুমি তোমার জননীর কাছ থেকে বিদায় নাও। আমি পারবো না, লক্ষা! আমি মায়ের চোখে জল দেখে আপনার সঙ্গে আমি যেতে পারবো না, ও, আমি যাব না। এখন বুঝতে আমার অসুবিধা নয় লখাই, তুমি আমার কথা মতো যেতে চাইছো না উজানিনগর। সরকার গর্ভে জন্ম তোমার সত্য, এই তাই বুঝি এখনো আমি তোমার পিতা হতে পারি না। না পিতা না, এমনি ভাবে বলবেন না। আকাশের চন্দ্র সূর্যর গায়েও যদি এক বিন্দু কলঙ্ক থাকে, আমার মায়ের গায়ে কোনো কলঙ্ক নেই, নেই পিতা নেই। মাকে যদি কলঙ্কের হাত থেকে বাঁচাতে চাও, এই মুহূর্তে পরিধান করো মুকুটমালা, চলো আমার সঙ্গে উজানিনগর। সরকা, মুকুটমালা পরিধান করে দাও। মা, লখাই রে, এবার তুমি বলে দাও হতভাগী, আর যদি তোমার সঙ্গে তোমার কাছে বিদায় নিয়ে যদি আমি না যাই পিতার সঙ্গে, চম্পকনগরের রাজরানী হয়ে হয়ে যাবে তুমি কলঙ্কিনী। আর তোমার গায়ে যদি কোনো কলঙ্কর দাগ লাগে, আমি তোমার সন্তান হয়ে আমি কি করে সহ্য করব? আমি যে পারবো না মা, আমি সইতে পারবো না। আজকে দিনে দিন তোকে আমার সে মুখ্য বছরে আমি ধরে রেখেছিলাম লক্ষা, আজকের দিনে আর তোকে আমি ধরে রাখতে পারলাম না লক্ষাই রে। আজ তোকে আমি আজকে দিনে ধরে রাখতে পারলাম না লক্ষা। সে মায়ের চোখের জল দেখে মালা মুকুটি সব খুলে ফেলছিলিস লক্ষা। সে মালা মুকুট আমার তোরে গর্ভধারিণী মা আমার সুন্দর করে সাজিয়ে লক্ষা। আমার এসে চপলার মায়েরা, সে লক্ষাই আমার এসে মালা মুকুট খুলে ফেলছে। আমার সে মালা মুকুট লক্ষাইকে আমায় পরিধান করে দিতে হবে। ওকে সকলে মিলে একবার শঙ্কের ধ্বনি, উলুর ধ্বনি, জয়ের ধ্বনি দাও না গো। আমার এই লক্ষাই যে সে মালা মুকুট পরিধান করে বিবাহ করতে যাবে। সে দেখো, সে লক্ষাই আমার সে মালা মুকুট খুলে ফেলছিল। আবার সুন্দর করে লক্ষাইকে আমি মালা মুকুট পরিয়ে দিয়েছি। পিতা, চলো পুত্র। সনকা, চোখের চলনায় হাস্যপদনে বিদায় দাও। একটা মাত্র নিশি, নিশি পার হলে আবার লক্ষিন্দরের সঙ্গে বেহুলাকেও তোমার হাতে তুলে দেব। আমি লক্ষাইকে কেমন করে বিদায় দেব? মা, এমনি ভাবে আর কেঁদো না গো। লক্ষাই রে, এমনি ভাবে চোখের জল ফেলতে গেলে আমার যাওয়ার পথখানা পিছল হয়ে যাবে। শুধুমাত্র একটি নিশি, একটি নিশি পেরিয়ে গেলে আবার তোমার সন্তান তোমার কাছে ফিরে আসবে। জানো মা, জানো মা, আমি একাই নই। নিশি প্রবাদ হবার পর আমি একাই আসবো না।
সঙ্গে করে নিয়ে আসবো তোমার এই রাজপ্রাসাদের লক্ষ্মীকে। তুমি সারাটি রাত আমাদের পথপানে চেয়ে থাকবে। নিশি প্রভাত হবার পর বরণডালা নিয়ে অপেক্ষা করবে দরজার সামনে। আমি যে তোমার লক্ষ্মীকে নিয়ে যাওয়ার জন্য আসছি। আমার লক্ষ্মীকে আমি তোমার হস্তে তুলে দিলাম। বিদায় মা, বিদায়। বিদায় দাও ও মা জননী, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, মা আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, মা আবারও যেন ফিরে আসি। তোমার কথা পড়লে মনে দু চোখে মোর জল ঝরে। তোমার কথা পড়লে মনে দু চোখে মোর জল ঝরে। অমন করে কেঁদো না মা আর তুমি, মা আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, মা আবারও যেন ফিরে আসি। দশ মাস 10 দিন ধরে গর্বেতে ধরিলে, গর্বের যন্ত্রণা মাগো কত কষ্ট করলে। আর 10 মাস 10 দিন ধরে গর্বেতে ধরিলে, গর্বের যন্ত্রণা মাগো কত কষ্ট করলে। জানিতে যাব আমি কেঁদো না গো মা জননী, ও জানিতে যাব আমি কেঁদো না গো মা জননী। অমনি করে পিছু হইতে দেখো না মা, মা ও মা বিদায়, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী, মা আবারও যেন ফিরে আসি। জানি মাগো জানি স্বপ্ন দেখবে তুমি, সেই আশিস পেলে মা ধন্য হব আমি।
স্বপ্ন দেখবে তুমি সেই আশিস পেলে মা ধন্য হব আমি। চরণ ধরে বলি আমি কেঁদো না গো মা জননী, চরণ ধরে বলি আমি কেঁদো না গো মা জননী, অমন করে পিছু হইতে দেখো না মা। মা, ও মা, বিদায় গো, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা, আবারও যেন ফিরে আসি। বিদায় দাও ও মা জননী মা। আবারও যেন ফিরে আসি।